वेलकम बैक टू माय चैनल टू अ न्यू व्लॉग। तो आज के होचे षष्ठी, तो तुम्हारे सबाई के जाने शुभ महाषष्ठी। तो एखन बजे जे 7:51 मैं लिटरली 8 बजे जा रहा है, 6:30 देखे सबाई मिले रेडी होच्छे। तो आपातत बेरोच्छे होच्छे आमादेर एखाने एई शालकियार ठाकुरगुलो देखते, मैं इट्स जस्ट एकदम लोकालेर मध्ये ठाकुरगुलो आजके देखबो। तो आमि कि आउटफिट पड़ेछि वगैरह सेटार एकटा शर्ट्स आसछे, सो कीप ऑन वाचिं, देखते पारबे तोमरा शर्ट्स ट्याबे गिये आमार देखते पारो शर्ट्सगुलो। एंड खूब ही इसके मिनिमल मेकअप रेखे बिकज ये गरमे मेकअप कर एकदम सम्भव ना। सो और चुलटा के एक बेधे नहीं कारण गरमे मध्य जहाँ जानी। तो आज के बेसिकाली आज के कार मेम्बर हे माँ एंड आमार बड़ो माँ और क्यों जा रहा दीदी जर हो कल के, सो एक वीक फील कर जा रो, बट शी इज नॉट एबल टू यू नो रूम अराउंड द एरिया बिकज अनेकटा वीक हो गए ना। तो जर हो जाए कि तो दीदाओ जा दीदा को इन्सिस्ट कर। तो जैक हमार भाई अलरेडी बैरिए गए सकाले मुवि देखते गेलो हमार भाई, दें बंधुर साथ दें आर ए मैंने विकल बेला बैरिए गए अलरेडी पैंडल हपिंग करते, तो आलदा ही मजा चलते जैक। तो दिए हमारे बेरोबे ना जैक ऐले ऐले बैचलर्स बयजे जे रखम थे अड्डा फाड्डा, तो सरकम करें। तो एंड आज आज के सकल इनफैक्ट हमारे एक प्लान छोड़ो से अलरेडी मैंने से कैंसिल कर लिटरलि जे आगे पंचमी ब्लॉगटा जे देखले साथी साथ ही घूरते गेलोम वो साथ ही एक मैंने लाइक रेस्टोरेंट टाइप मैं एक्सप्लोर करट हमारत टायर छोड़ा पाफा बैथ हो जाए। सो जैक सकाल प्लान कैंसिल कर भाव विकेले मायर साथ मैं सन्दे बेला एन रातर होते जाए 8 बजे जैक, तो भाव मायर साथ ही बेरोई ना क्या। सो बेसि घूरबो ना, एक दो घंटार मध्य घूर बाड़ी चले आसब। दें या तो कल के सप्तमी कल के सकाले बेरोनर आज अष्टमी अष्टमी सब प्लान आके, सो वेरी मच एक्साइटेड फर दिस। तो चलो अपात बेरोनो जाए, जेम जेम ठाकुर होता है तुम्हारे देखो सिक्किबन आज बाई। एंड ऑब्वियसली हमें कम लगे कमेंट कर लिखे जानते भूलो ना, एकदम सिंपल मिनिमलिस्ट जतटुकू करा कर यकम लिटरलि से ऑफिस जाए ठीक है, तो सेटाई कर। सो भाई इयरिंगस पड़ब ना कि चेन्ज कर देव डोंट नो। एंड आज के मन है ना को भिडियोते कि बहरे गए मैं एरक भिडियो करते पर सब कुछ मन है वॉइस ओवर देव, सो तुम्हारा वोट एनजॉय करो। ओके ओके, सो प्रथमे आमी आमार षष्ठीर पैंडल हपिंग स्टार्ट करछि पाड़ार ठाकुरगुलो दिए। तो चले एसेछि एटा एकदम आमार लोकल एरिया आमार पाड़ा, तो एटा होच्छे एकटा स्कूल। हाँ, तो स्कूलेर भेतरटाते ही एक्चुअलि पुजोटा करे, तो बाइरेर पैंडलटा देखते पाच्छो किरकम करेछे। स्कूलटार नाम होच्छे नेताजी विद्यालय, तो ओखानकारी नेताजी विद्यालय सर्वजनीन महापूजा कमिटीर तरफ थेकेई पुजोटा करे। एंड एखाने मार बड़ मार साथे जेमन बोललाम एज यूजुअल बेरियेछि, तो एटा होच्छे आमार दुटो मा बोलते पारो। जे देखते पाच्छो झाड़टा खूब सुंदर करेछे, एखाने पैंडलेर थीम मोटामुटी ए रकम ही है, बट प्रतिमाटा भीषण सुंदर करे एकदम से रागी मा टाइपर एटा करेछे, भीषण सुंदर लागे। दें सामने दिके एगिए जेते ही ए रकम आलोकसज्जागुलो तोमरा देखते पाबे आमादेर पाड़ार। एक्चुअलि जिनिसटा आमि तोमादेरके तुले धरछि थ्रु माइ भिडियोज। तो এখানে আরেকটা গলির ভেতরে ঢুকলে এই একটা প্যান্ডেল পড়ে, এগুলো জাস্ট যাওয়ার পথেই প্যান্ডেলগুলো পড়ে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা একদম সাবেকিয়ানা পূজোর থিমে করেছে, কিছু থিম বলবো না, মানে জাস্ট নরমাল যে প্যান্ডেলগুলো হয় দুর্গাপূজায় সেরকমই আমরা করার চেষ্টা করেছি। ওকে চলো এবার একটু নিজেকেও দেখিয়ে নিই। অ্যান্ড ফ্যানের সামনে যেহেতু দাঁড়াতে পেরেছি, তো সেই চান্সটা অবভিয়াসলি মিস করা যায় না। আর এখানে একজন আমাদের পাড়ার একজন ভদ্রলোকের সাথে দেখা হয়েছিল, তো মায়ের তাদের সাথেই কথা বলছিল, আমি কিছু আলাপচারিতা করিনি। তো এই যে সরু গলিটা দেখতে পাচ্ছি, এই গলিটা বেশ নস্টালজিয়া টাইপের। এটা হচ্ছে স্টলকার লেনের মাঠ, আমরা ওই গলিটা থেকে বেরিয়ে সামনের দিকে এই মাঠের দিকে এগোচ্ছিলাম। এই মাঠটা বিশাল বড়, অ্যান্ড এখানে বেশ ভালো করে একটা বড় পুজো হয়। তো যাই হোক, মাকে বললাম যে আমার একটা ভিডিও তুলে দাও যেটা আমি ওটিটি পড়েছি মারাতে, তো বোঝে না যেটা পেরেছে তুলেছে। তো এই যে হলো আমার মা অ্যান্ড পিছনে বড় মা দুজনে মিলে, বেশ আমরা তিনজনে মিলে মজা করে সেদিনকে ঘুরছিলাম। যাই হোক, তো ফাইনালি চলে এসেছি স্টলকার লেনের মাঠের কাছে। অ্যান্ড দেখতে পাচ্ছ বিশাল বড় মাঠটার উপরে এত বড় একটা প্যান্ডেল করেছে, বেশ সুন্দর করেছে, খুব সিম্পলের মধ্যে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা খালি একবার মায়ের মুখের দিকে তাকাও, একবার তাকালে মনে হয় না তোমরা চোখ সরাতে পারবে। আমি তো লিটারলি অপলক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়েছিলাম ভিডিওটা করার পর, খুব সুন্দর করেছে মুখখানা, প্রতিমাটা এত সুন্দর যে চোখ জুড়িয়ে যায় মনও জুড়িয়ে যায়। তারপর আর কি স্টলকার লেনের মাঠের ওখান দিয়ে যেতে যেতে এই আলোকসজ্জাটা দেখছিলাম, অ্যান্ড ভাবছিলাম যে কিছুদিন পরেই তো এই আলোগুলো চলে যাবে, এই সমস্ত আনন্দ উৎসব সমস্ত কিছু চলে যাবে, বাট স্টিল মনে একটা খারাপ লাগা ভালো লাগা সব নিয়ে এগোচ্ছিলাম, কারণ সব কিছুর সাথে আমাদের এগিয়ে যেতে হবে। এরপর চলে এসেছি ব্যারান্সি বাগান অশোকতলা কালী মন্দির। এই দুর্গা প্রতিমাটা আমার অনেকটা প্রিয় একটা প্রতিমা, আমার মনের অনেকটা জায়গা জুড়ে রয়েছে, কারণ এটা আমার পাড়ার পুজো। তোমরা প্রতিমাটা যদি ক্লোজলি দেখো তোমরা দেখে বুঝতে পারবে এত সুন্দর করেছে প্রতিমাটা,
যে কেউ দৃষ্টি ফেরাতে পারবে না। সুবীর পাল হচ্ছে এই প্রতিমাটির শিল্পী, প্রত্যেক বছর তিনিই করেন। আর কৃষ্ণনগর থেকে এই প্রতিমাটা আসে অসম্ভব সুন্দর করে, কারুকার্যটা তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না কি অসাধারণ সুন্দর। তারপর চলে এসেছি ঢ্যাংবাড়ি, এটা ঢ্যাংবাড়ির পুজো, খুব সুন্দর করে এবারে ঢ্যাংবাড়ি সাজিয়েছে, কারণ এটা ঢ্যাংবাড়ির 150তম পুজো, তোমরা সামনে দেখলেই দেখতে পাবে। অত্যন্ত সুন্দর করে সাজসজ্জা, মানে ফুলের সজ্জা, আলোক সজ্জা দিয়ে সাজিয়েছে, আমার অত্যন্ত সুন্দর লেগেছে। ঢুকতে ওদের বাড়িতে সামনে চারিদিকে আলপনান, ঢাকিরা বসে রয়েছে, ঢাক বাজাচ্ছে। এখানে অষ্টমীতে কিন্তু মানে পাঁঠা বলিও হয়, আর এখানে আলোটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে। এবারে যেন একটু বেশি সুন্দর করে সেজে উঠেছে ঢ্যাংবাড়ি, আমার অত্যন্ত ভালো লেগেছে। অ্যান্ড তোমরা সামনের দিকে জাস্ট এই দালান মন্দির যেটা রয়েছে, যেখানে মায়ের প্রতিমাটা মানে পুজো হয় আর কি প্রত্যেক বছর, সেখানটা অত্যন্ত সুন্দর করে সাজিয়েছে। এছাড়াও যে আলপনাগুলো দেওয়া হয়েছে সিঁড়ির কাছে বা মেঝেতে বলো, অত্যন্ত সুন্দর লাগছে কিন্তু। আর মায়ের মুখখানা দেখেছো, পুরো সাবেকিয়ানার সাজ, যেরকম হয় আর কি পুরনো বাড়িগুলোতে যেভাবে মায়ের পুজো হয় ঠিক সেভাবেই হয়েছে। আমি ভেতরটাতে ঢুকেও, মানে দালান মন্দিরের ভেতরে ঢুকেও কিন্তু চারিদিকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তোমরা পারলে একবার এই ঢ্যাংবাড়ির পুজো দেখে যেতে পারো। অ্যান্ড উপরে এই ঝাড়গুলো অত্যন্ত সুন্দর লাগছে, সেই মনে হচ্ছে না পুরনো জিনিসটাকে, পুরনো কালচারটাকে, ঐতিহ্যটাকে এখনও বাঁচিয়ে রেখেছে, অত্যন্ত সুন্দর লাগছে। আর ঢ্যাংবাড়ি আমি প্রত্যেক বছরই আসি, তোমরা আমার আগের ব্লগগুলো দেখলেও জানতে পারবে। এটা হচ্ছে ঢ্যাংবাড়িরই ছেলে আদিত্য, ও আমার ফ্রেন্ড বলতে পারো, আমার জুনিয়র, ওর সাথে কথা বলে খুবই ভালো লাগে, খুবই পজিটিভ একটা ছেলে। অ্যান্ড ও আমার ভিডিও দেখে, ব্লগস দেখে, তো বলছিল যে আমি ভাবছিলাম যে তুমি কবে আসবে আর আমাদের বাড়ির পুজোটা কভার করবে। তো এটা শুনেও ভালো লাগে যে কেউ ওয়েট করে থাকে যে আমি তাদের বাড়ির পুজো আমার নিজের ব্লগে দেখাবো, তো শুনে খুব ভালো লাগলো। যাই হোক, তো এরপরে সামনের দিকে এগিয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের পুরো ব্যানার্জি বাগান লেনের বাড়িগুলো। একটা সত্যি কথা বলবো, পুজোর এই কটা দিনে এত আলোকসজ্জা দেখে সত্যি মনে হয় না যে আমাদের জীবনে কোনো দুঃখ, অনুতাপ, অনুশোচনা কিছুই নেই। তো আমারও ঠিক সেরকমই মনে হয়। যাই হোক, ওই ব্যানার্জি বাগান লেনের গলিটা থেকে বেরোনোর পরেই দেখলাম সামনে বিশাল বড় একটা লাইটিংয়ের ব্যবস্থা করেছে। তারপরে সামনের দিকে এগিয়ে যেতে এই যে স্কুলটা পড়ে বনফুল শিশুতীর্থ, এটা হচ্ছে আমার ছোটোবেলাকার স্কুল, মানে আমি নার্সারি টু ফোর এই স্কুলেই পড়েছি, ঠিক আছে, প্রত্যেক বছর আসি কিন্তু এই স্কুলে। এবারে দেখছি সব জায়গাতেই ফুলসজ্জার আলোকসজ্জা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে। আমার ছোটোবেলার স্কুলটাও কিন্তু তার ব্যতিক্রম নয়, সামনের দিকে দেখতে পাচ্ছ কী সুন্দর ফুলসজ্জা করেছে, ওপর দিয়ে ছোটো ছোটো ঝাড় পড়ছে, আর এখানে ঢাকিরা বসে আছে, ঢাক বাজাচ্ছে। এই ভাইবসগুলোই জাস্ট মিস করি, পরে যখন আমি ভিডিওটা এডিট করছি লিটারালি আমি মিস করছি এই ভিডিওর এই যে ভাইবসটা, এই সমস্ত কিছু। আর সামনে মাকে দেখলে তো কিছু বলারই নেই, আলাদাই সুন্দর প্রতিমাটা করে। তো এখানে অনেক পরিজনের সাথে দেখা হয়েছিল, পর্যটকজনদের সাথে দেখা ছিল, মায়েরা কথা বলল, আমিও কথা বললাম। ইনফ্যাক্ট রাস্তাতে সেদিনকে বেরোনোর সময় না অনেক আমার স্টুডেন্টসদের সাথে দেখা হয়েছিল, কিছু প্রাক্তন স্টুডেন্ট যাদেরকে আমি আগে পড়াতাম, এখন আর পড়ে নেই, সেরকম স্টুডেন্টদের সাথে দেখা হলো, বাট প্রত্যেকেই এসে কিন্তু কথা বলেছিল, দেখেও ভালো লাগলো। তো এখানে তারপরে স্কুলের কাছ থেকে বেরিয়ে চলে এসেছিলাম স্পাইসি বাইটস, এটা জাস্ট স্কুলের অপোজিটেই আছে, খিদে পেয়ে গেছিলো বলে অর্ডার করেছিলাম এই দুটো জিনিস, একটা ছিল ফ্রাইড মোমো আর একটা ছিল ফিশ বাটার ফ্রাই, দুটোই কিন্তু আমি খেয়েছি। যেহেতু মায়েদের ষষ্ঠী ছিল, সেদিনকে ষষ্ঠী পুজো করতে হয়, তাই মায়েদের নিরামিষে মায়েরা বাইরের কিছু খেতে পারবে না, আমি একা একাই খেয়েছি কিন্তু। অ্যান্ড যদি কোয়ালিটি বলি মোটামুটি, লাইক মোমোটা তাও ঠিকঠাক, বাট ফিশ বাটার ফ্রাইটা অতটাও আমার কিছু খাস লাগেনি। যাই হোক, তারপর ওখান দিয়ে খাওয়া দাওয়া করে আবার সামনের দিকে এগিয়ে চললাম, এলাম হচ্ছে ছাতিমতলা। ছাতিমতলা হচ্ছে আমাদেরই মানে বাবুরডাঙ্গা এলাকার মধ্যে, সামনের দিকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাইটিংগুলো করেছে, আমার তো বেশ সুন্দর লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছ হেড স্টার্ট, আমি তোমাদেরকে দেখো দেখিয়েছি পুরো ফ্ল্যাটটাই, হেড স্টার্টটা হচ্ছে আমার কম্পিউটার সেন্টার, ছোটোবেলাকে এখানে কম্পিউটার শিখতাম, ঠিক আছে, এটা হচ্ছে আমার স্যারেরও বাড়ি, কম্পিউটার স্যারের। এখানে কভার করছি শালকিয়া চিত্তরঞ্জন স্পোর্টিং ক্লাবের যে ঠাকুরটা, এখানে কিন্তু বড় করে মানে কালী পুজো হয় কিন্তু, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছিলাম একবার ভিডিওতে। চলে এসেছি শালকিয়া ছাতিমতলা অধিবাসী বৃন্দর যে পুরো প্যান্ডেলটা সেটা দেখতে, প্রত্যেক বছর আসি কিন্তু এগুলো মিস করি না, বিকজ অনেক সময় কি হয় না কলকাতার ঠাকুর দেখতে গিয়ে আমাদের নিজেদের পাড়ার ক্লাবের ঠাকুরগুলোই দেখা হয় না, পুজো শেষ হওয়ার পরে যাতে আমার নিজের কোনো অনুশোচনা না থাকে তাই জন্য আমি তো বাবা বেরিয়ে পড়েছি শালকিয়ার ঠাকুর দেখতে। এই সময় দেখতে পাচ্ছ ধুনোটুনো জ্বালিয়ে মায়ের পুজো হচ্ছে, কি অপরূপ সুন্দর লাগছে মায়ের মুখখানা, আমি জাস্ট দেখতেই থাকছি হাঁ করে। যাই হোক, সামনের দিকে এই সমস্ত লাইটগুলো পেরিয়ে আবার চলে যাচ্ছি পরের ঠাকুরটা দেখতে, এটা হচ্ছে শালকিয়া চিত্তরঞ্জন স্পোর্টিং ক্লাবের ঠাকুর। আর এখানে না সেই জালি দিয়ে প্যান্ডেলগুলো করেছে, দেখতে পাচ্ছ প্যান্ডেলের থিমটা হচ্ছে এই জালি দিয়ে লাইটিং দিয়ে করেছে, বেশ ভালো কিন্তু। অ্যান্ড ওপরে এরকম সেই স্পটলাইট টাইপের দিয়েছে, ভালো লাগছে। যাই হোক, সামনের দিকে এবারে আসি মায়ের প্রতিমাটা কেমন করেছে।
সুন্দর করে, প্রত্যেকবারই না খুবই ভালো করে, এই জায়গাটা খুব সুন্দর করে। তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে চলে এসেছি মধ্যবাবুরডাঙ্গার ঠাকুরটা দেখতে। আমি জানি না কতদূর তোমরা কি বুঝতে পারছো, বিকজ আমি তো আমার এলাকার পুজোগুলো শেয়ার করছি, হয়তো অনেকেই বুঝতে পারবে না যে কোথাকার কোন ঠাকুর বা কোন গলির ঠাকুরগুলো আমি দেখাচ্ছি। কিন্তু এই যে প্যান্ডেল, মায়ের প্রতিমা, এগুলো দেখার সুযোগ পাচ্ছি, এগুলোই তো আসল বলো। আমি জানি এরকম অনেক দিদা ঠাকুমা দাদুরা রয়েছে যারা পুজোর সময় এরকম ভিড়ের মধ্যে বেরোতে পারে না, ঠাকুর দেখতে পারে না, হয়তো টিভিতে বসে বসে দেখে। কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমি সেরকম ওই 1% মানুষের কাছেও পৌঁছতে পারি, তাহলেই তো আমার ভিডিও করা সার্থক বলো। চলো এবারে প্যান্ডেলটার কারুকার্যগুলো দেখে নাও। মাঝখানে ঝাড় দিয়েছে আর চারদিকে শোলা দিয়ে খুব সুন্দর করে সমস্ত কারুকার্যগুলো নিখুঁতভাবে করেছে। প্রত্যেক বছর না এটা এইভাবেই ঠিক করে। আর মাথাটার কাছে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। মধ্যবাবুরডাঙ্গার ঠাকুরটা দেখে বেরোনোর পরই দেখি বাইরেটাতে করেছি এত বড় লাইটিংগুলো। সত্যি বোধহয় এই জন্যই বলে যে দুর্গোৎসবকে মহোৎসব, এরকম বড় উৎসব বোধহয় বাংলার কোথাও নেই। তো এরপরে ওই ঠাকুরটা দেখে নেওয়ার পরে সামনের দিকে এগোতে এগোতে দেখি এখানেও বেশ সুন্দর করে লাইটিং করেছেন, প্যান্ডেল করেছে। এরপর চলে এসেছি শালকিয়া ভারত সংঘের ঠাকুরটা দেখতে। এই যে গলিটার ভিতরে প্যান্ডেলগুলো তোমাদেরকে জুম ইন করে দেখাচ্ছে, এটা শালকিয়া ভারত সংঘেরই প্যান্ডেল। এবারে বেশ একটু ইউনিক করে করার চেষ্টা করেছে, দেখতে পাচ্ছ মাথার উপরে এরকম পতাকা দিয়ে, দেন সাইডে এরকম ছাতা দিয়ে, বেশ একটা রুরাল কালচার টাইপের জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করেছে। আমার তো বেশ ভালো লেগেছে, অন্য টাইমে খুব নর্মাল করে, বাট এবারে ওদের কাজের মধ্যে একটু ইউনিকনেস দেখলাম। আচ্ছা আমি সামনের দিকে আরও একটু এগিয়ে যাচ্ছি, তোমরা দেখে বলো তো তোমরা প্যান্ডেলের থিমটা বুঝতে পারছো কি না। চলো আমি বলে দিচ্ছি, এখানে পুরো প্যান্ডেলটা থিম করেছে হচ্ছে চা নিয়ে। ইয়েস, দেখতে পাচ্ছ সমস্ত কিছুটা লিখেছে এক কাপ চা শহর, টি ইজ ভেরি হট, এরকম করে মানে সমস্ত চা রিলেটেড সমস্ত কিছু করে তুলে ধরার চেষ্টা করেছে। কারণ চা হচ্ছে বাঙালিদের কাছে একটা নস্টাইল, যে আমাদের দুঃখে সুখে রাগে অভিমানে সবেতে আমরা চা খাই। আর আমি সত্যি করার হচ্ছে চা প্রেমী, তো থিমটা দেখে বেশ আমার মনে লাগলো। দেখতে পাচ্ছ এক কাপ চায় তোমাকে, এরকম বিভিন্ন কোট লিখে করার চেষ্টা করেছেন। সামনে দিকে ঢুকলে তোমরা জাস্ট প্যান্ডেলটার সাজসজ্জা দেখো কি সুন্দর করে ওরা করেছে। এবারে প্যান্ডেলটার থিম আমার এত ভালো লেগেছে কি বলবো, লাইটিংগুলো অসাধারণ দেওয়ার চেষ্টা করেছে, মানে সবার থেকে বেশ আলাদা। অ্যান্ড এই যে তোমরা মানে মন্দিরটা টাইপের দেখছো, এটাকে অ্যাকচুয়ালি দুর্গা প্রাঙ্গণ বলে, এখানে নাচও শেখানো হয়, আমার দিদি আগে এখানে নাচও শিখতো। এবারে তোমরা ভেতরে প্যান্ডেলটা দেখো একবার, এত সুন্দর করে করার চেষ্টা করেছে, আমার জাস্ট মুখে কোনো ভাষা নেই। এখানে পরিচিত অনেকজনের সাথে দেখাও হয়েছিল, অ্যান্ড মায়ের মূর্তিটা তোমাদেরকে ক্লোজলি দেখানোর চেষ্টা করছি, তখনও হয়তো ঠিকভাবে তেমন উদ্বোধন হয়নি, সবে সবে মানুষজন আসছে। তো বেশ ভালো লেগেছিলো কিন্তু এই প্যান্ডেলটা। এরপর আমরা এসেছিলাম হচ্ছে জটাধারী পার্কের এখানে। এটাকে অনেকে পার্কের মাঠ নামেও চেনে, এটা একটা বিশাল বড় মাঠ, এখানে প্রত্যেক বছর পুজো হয়। ছোটোবেলায় লিটারালি বায়না করতাম এখানে পুজো দেখার জন্য, আর প্রচুর লাইনও পড়ে। কিন্তু এখানে দুরকম লাইন পড়ে, একটা হচ্ছে ভিআইপিদের লাইন আর একটা হচ্ছে তোমার জেনারেল, আমরা দুটোর মধ্যে কোনোটাতেই ঢুকিনি। আর এখানে বেশ মেলা বসে প্রত্যেকবার, দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর মেলার জিনিসগুলো বসেছে। অ্যান্ড বাইরে থেকে তোমাদেরকে কিন্তু আমি প্যান্ডেলটা দেখিয়ে দিলাম, ভেতরে ঢুকিনি বিকজ প্রচুর লাইন ছিল, অত লাইন দিয়ে একটা ঠাকুর দেখতে গেলে বাকি ঠাকুর দেখা হবে না। ছোটোবেলায় দেখতাম ছোটা ভীমের, ডোরেমনের এই সমস্ত থিম করতে, এবারে থিমটা একটু আলাদা করার চেষ্টা করেছে। তো যাই হোক, না দেখেই বাড়ি দিয়ে চলে এসেছিলাম। মানে তোমরা বাইরেটা জাস্ট দেখতে পাচ্ছ কি বিরাট লাইন, কোথায় লাইন শুরু হয়েছে আর কোথায় গিয়ে থেমেছে, সো বেকার ওয়েস্ট টাইম, তাই দেখিনি এখানে। আর এখানে লাইটটা যে দেখছো এত সুন্দর লাগছে, উপর দিয়ে মনে হচ্ছে যেন সেই আঙুর ফল যেরকম ঝোলে, লিটারালি ওইভাবে মনে হচ্ছে লাইটগুলো ঝুলছে, খুব সুন্দর লাগছিলো। আর একটা পিঙ্ক কালারের এফেক্ট আসছিলো, মনে হচ্ছে পিঙ্ক সিটিতে রয়েছে।
এত ঘোরাঘুরি করার পর খিদে পাওয়াটা খুবই স্বাভাবিক। যাই হোক, আমার তো খাওয়া হয়ে গিয়েছিলো। তো মায়েদের খাওয়ার জন্য আমরা চলে এসেছিলাম স্যামসে, এটা আছে আমাদের বাবুরডাঙ্গা চিঠি রোডের যে মেন রোডটা সেখানে। স্যামসের মিষ্টি দোকান খুবই ফেমাস, তো এখান থেকে জাস্ট মায়েরা মিষ্টি আর এরকম দই নিয়েছিল। আমি খালি দইটা খেয়েছিলাম, মায়েদের থেকে সন্দেশটা একটু একটু করে খেয়ে নিয়েছিলাম, মায়েরাই মোস্টলি খেয়েছে। কারণ ওদের সেদিনকে বললাম নিরামিষ চলছে আর ষষ্ঠী পুজোর জন্য আর ওইগুলোই খাচ্ছিলো। যাই হোক, এখানে যে রেড ব্যাগটা দেখছো, এটা অ্যাকচুয়ালি আমাকে টিচার্স ডেতে প্রাজিতের মা দিয়েছিলো, তো ওটা নিয়েই বেরিয়েছিলাম। মা অ্যাকচুয়ালি কালি করছিলো, তো বেশ ভালোই লাগে কোনো জিনিস কেউ দিলে, গিফটে দিলে, সেটা ইউসেজে এলে খুবই ভালো লাগে আমার সেটা। যাই হোক, তো এরপরে বড়ো মার এখানে খুব কথা বলছিলাম, কিছু একটা ডিসকাশন করছিলাম, অ্যান্ড মেবি এরপরে আমরা বাড়ি চলে যাবো, বিকজ আমাদের সব রকমের ঠাকুর দেখা শেষ হয়তো। যেহেতু এখন রাস্তাঘাটের সমস্ত যানবাহন বন্ধ, তাই কিন্তু উল্টো পথে আমাদের একেবারে হেঁটে হেঁটেই বাড়ি আসতে হতো। তো এই বাড়ি যাওয়ার পথে এই একটা প্যান্ডেল দেখতে পেলাম, কিন্তু দুর্ভাগ্যবশত প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি, তো এখানে ঠাকুরও এখনও প্রতিষ্ঠা হয়নি। তো দেখতে পেলাম জাস্ট একটুখানি ঢুকে আবার আমরা রিটার্ন ব্যাক করেছিলাম। তো ফার্স্টের দিকে ঢুকতে মনে হলো যে হ্যাঁ প্যান্ডেলটাতে সব কিছু আছে, তারপরে বর্মা জানালো না আরে প্যান্ডেলটাতে সব কিছু এখনও হয়নি কমপ্লিট। যাই হোক, তারপরে এখানে আরও একটা প্যান্ডেল পরে, এটা পারিজাত সিনেমার এখানটাতেই রাস্তার উপরে এই প্যান্ডেলটা হয়। এত সুন্দর করবে প্যান্ডেলটা আমি আশা করতে পারিনি। এখানে টিনের সামথিং কিছু দিয়ে একটা মানে পুরো প্যান্ডেলটা থিমটা বানানো হয়েছে, অত্যন্ত সুন্দর লাগছে। বিভিন্ন রকমের মোমবাতি বড় বড় দেখতে পাচ্ছ, এখানে মোমবাতি, তারপরে প্রদীপ, এইসব ওরা দিয়ে জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করেছে, খুব সুন্দর করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড এই প্যান্ডেলটাতে আমি অনেকটা ছবিও তুলিয়েছি মাকে দিয়ে, বেশ ভালো করেছে। কিন্তু মানে ঝাড়টার যেরকম নর্মাল হয় প্যান্ডেলের থিম, সেটাই কিন্তু ওরা তুলে ধরার চেষ্টা করেছে। আর মায়ের প্রতিমাটার দিকে যদি আমি এগোই, মায়ের প্রতিমাটাও কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস অত্যন্ত নিখুঁতভাবে করা হয়েছে। এইখানের প্যান্ডেলটা না আমি প্রত্যেকবার বাইরে থেকে দেখে চলে যাই, বাট এবারে ভেতরে ঢুকে ফার্স্টবার দেখলাম, তো দেখে সত্যিই খুব ইমপ্রেসড হয়েছে। এরপর সালকিয়া শান্তি সঙ্গে ঠাকুরটা দেখলাম, দেন দেখে আমরা বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফেরার পথে আমরা স্বপনদ্বীপ থেকে নিলাম হচ্ছে তিনটে চকোবার আমাদের তিনজনের জন্য, আর বাড়ির জন্য নিলাম হচ্ছে স্প্রাইট। রাস্তায় না যাওয়ার পথে আমার ছোট পিসির সাথে দেখা হয়েছিল, তো দেখা হওয়ার জন্য আমরা ছোট পিসিকে বললাম, এই যে ফোন করছে যিনি, তিনি হচ্ছেন আমার ছোট পিসি, তো বললাম যে চলো একসাথে তিনজনে মিলে ফুচকা খাই। আমি ফুচকা খাইনি, মায়েরা খেয়েছিল, ওদের থেকে আমি একটা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ছোট পিসিকে তোমাদের সাথে ব্লগে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু লিখে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভিডিওটার মধ্যে আর তেমন কিছু দেখানোর মতো নেই, ষষ্ঠীর ব্লগ আমার এখানেই কমপ্লিট হচ্ছে। আশা করি সবার সাথে ইন্ট্রোডিউস করে তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে দেন ছেড়ে যাওয়ার আগে প্লিজ সাবস্ক্রাইব করে যেও, উই আর সো ক্লোজ টু 700 সাবস্ক্রাইবার, প্লিজ মেক দিস হ্যাপেন। অ্যান্ড অবভিয়াসলি শালকিয়ার প্যান্ডেল হপিং কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও, যদি কোনোদিন পসিবল হয় প্লিজ শালকিয়া এসে ঠাকুর দেখে যেও। সবাই খুব ভালো থেকো, বাই।